হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। সো দারাজ 11 ক্যাম্পেইন উপলক্ষে কিন্তু আমি কিছু মিস্ট্রি বক্স অর্ডার করেছিলাম। তো তারই ধারাবাহিকতায় গত ভিডিওতে আমি 5টি মিস্ট্রি বক্স আনবক্সিং করেছিলাম। তো আবারও আমার হাতে 2টি মিস্ট্রি বক্স চলে আসলো দারাজের। তো এই 2টি মিস্ট্রি বক্সও আনবক্সিং করে দেখবো এগুলোর ভিতরে কি পাই। সো আর আমার গত ভিডিওগুলো যারা দেখেন নাই তা আমি ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, অবশ্যই দেখে নেবেন গত ভিডিওর আনবক্সিং ভিডিওটা। সো প্রথমে এই বক্সটা খুলে নিচ্ছি, দেখি এটার ভিতরে কী পাই। কেটে নিলাম, এটা ধরে মনে হচ্ছে কোনো কাপড় টাইপের জিনিস। দেখি বলবো কী পাই, ভিতরে আর কোনো কিছু নাই। দেখতে পাচ্ছেন তো, এই যে দেখেন একটা কাপড় পাইছি, এটা কি এক্সেল দেখি। ও এটা একটা ট্রাউজার মেবি। আচ্ছা ঠিক আছে, সাইডে রাখি। সো এটা হলো নেক্সট মিক্সি বক্স, ছোটো। দেখি এটার ভিতরে কি পাই। সো এই যে খুললাম, এটার ভিতরে কি পাই। সো দেখি, ও মাই গড, এটা একটা ঘড়ি মনে হচ্ছে, একটা ঘড়ি। আর এই যে এটা একটা TWS, আর ভিতরে একটা কিছু আছে মেবি। ও মাই গড, এটা একটা পেন ড্রাইভ। ও ভালো লাগছে পেন ড্রাইভটা। TWS ইউজার ম্যানুয়াল দিয়েছে। সো এটা আরও 2টা মিষ্টি বক্সে এইগুলোই পাইলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমি জানি ভিডিওটি এতটা ভালো হয় নাই, কারণ ভিডিওটি যদি ভালো না হয়ে থাকে তাহলে অবশ্যই সুন্দর দৃষ্টিতে দেখবেন। সো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। তো আল্লাহ হাফেজ।